সাবস্ক্রাইব করুন রাইজ গেমিং চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে দাবি আমাদের সাথেই থাকুন। সো হ্যালো বন্ধুরা, আমি হলাম ওয়াইজ ফ্রম ওয়াইজ গেমিং চ্যানেল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের মাঝে একটি ম্যাপ নিয়ে হাজির হয়েছি, যার নাম হলো ICRF ম্যাপ। এটা ওয়ার্ক করেছে ইমতিয়াজ অনিক ভাই। নিউ একটি ম্যাপ, এই ম্যাপে এটা খেলে অনেক এক্সোস একটি ম্যাপ। এই ম্যাপে অনেক মজা পাবেন খেলে। অ্যান্ড নিউ অফ রোড আছে এই ম্যাপে। অ্যান্ড এই ম্যাপটা বিডি ভার্সন থেকে আলাদা। এটি একটি ইন্দোনেশিয়ান ম্যাপ। ওকে, সো ভিডিওটি স্টার্ট করার আগে একটি কথাই বলে রাখবো যে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে ওটিতে ক্লিক করে বেল আইকনটিতে প্রেস করে দিন, যাতে এরকম সব লেটেস্ট আপডেট ভিডিও, নিউ ম্যাপ কীভাবে নিউ ম্যাপ অ্যান্ড ডাউনলোড ইনস্টল করতে, এরকমই সব টেক ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিতে প্রেস করে দিন। ওকে, ফার্স্টে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এরকম হচ্ছে ফাইল পাবেন। ফাইল পাওয়ার পরে এটা 7 GB দিয়ে এক্সট্র্যাক্ট করে নেবেন। ওকে, এক্সট্র্যাক্ট করবেন। এক্সট্র্যাক্ট করার পরে ফাইলটাতে ঢুকবেন। ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এই যে ICRF রিওয়ার্ক, এটা ইমতিয়াজ অনেক ভাই রিওয়ার্ক করেছে। ওকে, এটা দেন কপি করবেন। এটা কপি করার পরে দেন দিস পিসিতে যাওয়ার পরে দেন আপনি এখান থেকে ডকুমেন্ট ফোল্ডারে যাবেন, ইউরো ট্র্যাক সিমুলেটর 2, অ্যান্ড দেন মুড ফোল্ডারে গিয়ে পেস্ট করতে হবে। মুড ফোল্ডার, ওকে মুড ফোল্ডারে গিয়ে পেস্ট করা হয়ে গেছে। অ্যান্ড দেন ওই ফাইলটাতে আবারও যেতে হবে ICRF ফাইলতে। দেন ICRF প্রোফাইলস দেওয়া আছে, এখান থেকে 7 GB দিয়ে এই প্রোফাইলটা এক্সট্র্যাক্ট করে নিতে হবে। দেন আপনার এক্সট্র্যাক্ট কমপ্লিট হয়ে গেছে। দেন এই ফাইলটাতে ঢুকতে হবে একবার। ঢোকার পরে এখানে সবগুলা কপি করতে হবে। কপি করে দেন দিস পিসিতে যাবেন, ডকুমেন্ট ফোল্ডার ইউরো ট্র্যাক সিমুলেটর 2, অ্যান্ড দেন পেস্ট করতে হবে প্রোফাইলস ফাইল। এই যে প্রোফাইলস, এটাতে আপনি কিন্তু মুড ফোল্ডারে পেস্ট করেন না, এটা প্রোফাইলসে পেস্ট করতে হবে। দেন প্রোফাইলসে ক্লিক করে পেস্ট করে দেবেন। একটু ওয়েট করতে হবে। আপনাদের সামনে যে এরকম আরো ভিডিও নিয়ে আসতে পারি, বিভিন্ন নিউ ম্যাপ, এগুলো এরকম নিউ ম্যাপ যদি নিয়ে আসতে পারি, সেজন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নিউ আরো ম্যাপ আসবে সামনে, নিউ অফ রোডের ম্যাপ। সো অ্যান্ড দেন ওকে, এখন গেমসের ভিতরে ঢুকে অ্যাক্টিভ করতে হবে। ওকে, এখন আমি গেমসের ভিডিও যে অ্যাক্টিভ করব, তো গেমসে যাওয়ার আগে একটা কথাই বলে রাখবো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, যাতে এরকম নিউ আরও ম্যাপ অ্যান্ড নিউ বাস, নিউ বিভিন্ন ধরনের ইউরো ট্র্যাক সিমুলেটরের মুড সম্পর্কে বা মুড বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। সো ধন্যবাদ, থ্যাংক ইউ।